আসসালামু আলাইকুম। বিডি রেফ্রিজারেটরের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে অনেকের কমেন্টের উপর বেস করে আবারও আরেকটি ফ্রিজের চেম্বারের ভিডিও নিয়ে আসবো। আজকে ইভাপোরেটর বানাবো এই ওয়ালটন ফ্রিজের। এই ফ্রিজটির নর্মাল উপরে, ডিপ নিচে, ঠিক আছে। এই ফ্রিজটি যখনই তারা কোম্পানি বানায় তখন এটার ইভাপোরেটরটা ভিতরে করে দিছে, ঠিক আছে। এটার ইভাপোরেটরটা এখন লিকেজ, এখন আমরা এটার ইভাপোরেটর করব, ঠিক আছে। তো এই ফ্রিজের ইভাপোরেটরটা এর ভিতরে, ঠিক আছে। তো এখন যদি আমরা এই ফ্রিজের ইভাপোরেটরটা করতে চাই তাহলে বক্স করতে হবে, নয়তো এর মধ্যে ইভাপোরেটর পাইপ করতে হবে, এটাও ভালো হবে না। আর বক্স করতে গেলে অনেকটা ঝামেলা, এটা বক্স করতেছি না, এর চাইতে আরও সুন্দর একটা রাস্তা আছে, সুন্দরভাবে আমি ইভাপোরেটর করব। এই যে স্ট্রেগুলো আছে, এই সেম স্ট্রেগুলো আমি শিট দিয়ে বানিয়ে নিয়ে আসবো, শিট দিয়ে নিচে গ্যাপ করে শিট দিয়ে বানিয়ে নিয়ে আসবো এবং এর ভিতরে ইভাপোরেটর সেট করব, ঠিক আছে। অনেকে আমি ফ্রিজে দেখছি এর উপরে পাইপ না বসায়া তারপর শিট মেরা দিয়ে দিচ্ছি। অনেকের দেখছি যে এখানে যে স্ট্রেগুলো ছিল এই স্ট্রেগুলোর মধ্যে পাইপ লাগায় দিয়ে দিচ্ছি। এগুলো আসলে একুরেটভাবে কাজ না এগুলো। এখন আমি এটাকে যেভাবে করব এটা সম্পূর্ণ নতুন একটা উপায়। এখন আমি এই ফ্রিজের ইভাপোরেটর করার জন্য নর্মাল থেকে পাইপ পিছন থেকে কানা করব না এবং পিছনের যে ব্যাকপার্ট আছে এটা খুলবো না খুলে এখান থেকে কাইটা এখান থেকে হোল করে নিচে পাইপ দিব, পাইপ এখান থেকে হোল করে একটা পাইপ একবারে নিচে বের করে দিব। এর জন্য আমি গ্যানিং মেশিনটা ব্যবহার করবো। একবারে আলগা করে ফেলবো, পরবর্তীতে এটা গ্লু দিয়ে লাগাই দিব। এখান থেকে কক্সিট খুলে ফেলবো। আরেকটা হোল করবো যাতে করে দুইটা পাইপ নামে এখান থেকে। নর্মালের পাইপটা এইভাবে ঘুরে আবার একটা উপরে উঠবে, ঘুরে আবার নিচে নামবে, একবারে নর্মালে চলে যাবে ফ্রিজের ভিতর দিয়ে। এখানে হোল করা শেষ, এবার এখানে নবে পিছনে দাও। প্রথমে আমরা নর্মালের উপরের মাপটা নিয়ে নিব। প্রথমে উপরের মাপটা হচ্ছে 13 ইঞ্চি। 13 ইঞ্চি 12 হ্যাঁ 12 রাখলেই চলে। 12 বাই 15 একটু ক্লিয়ার দরকার আছে কিন্তু 15 এই যে 12 বাই 15 সেটা আমরা এখানে লাগালে এবার ডিপের যে শেলগুলি বানাবো, থাকগুলি বানাবো, এই থাকগুলোর মাপটা হবে এখানে 15 বাই 7। ডিপ থাকটা হচ্ছে 15 বাই 7, 15 বাই 4। অর্থাৎ ফ্রিজের কোনো সময় বাইরের অংশ চিকন থাকে না, বাইরের অংশ মোটা, অর্থাৎ ভিতরের অংশ চিকন। এটা আমরা শিওর, কারণ বাইরে মোটা থাকে ভিতরে চিকন থাকে, এরকম কিছু নাই। তো ওই হিসাবে এখানে মাত্র ধরে নিতে পারি 15/7 বাইরের অংশ আর 15/4 হচ্ছে ভিতরের অংশ। বাইরের অংশ 15/7 হলে ভিতরের অংশ 4 হলে এটা যদি এক সাইডে কমাই তাহলে চলবে না, এটা মোটামুটি 2 সাইডে করে দেবো। এখানে দেখেন আমি ব্যান্ড দিলাম 5 সুতা, এখানে ব্যান্ড দিলাম আমি 6 সুতা, তাহলে 1 সুতা এদিকে এখানে আমি ব্যান্ড দিলাম 5 সুতা, এখানে দিলাম 6 সুতা, অর্থাৎ দুনো সাইডে 1 ইঞ্চি, মানে 1 সুতা করে 2 সুতা কমে গেল। তো আমাদের মুট কিন্তু 2 সুতাই কমের প্রয়োজন। তো যাই হোক, এভাবে আমি 1 2 3টা নিলাম, তিনটা একবারে বানাইলাম। নেওয়ার পরে এখানে কিন্তু 12 বাই 15 একটা নর্মালের শীট হয়ে গেছে। এই পিস দিয়া আমরা 30 নিয়ে নিলাম। এখন এটা কাটা করব, অসুবিধা নাই।
এই যে এটা, এই যে এটা কিন্তু এখানে, এটা কিন্তু সামনা, ঠিক আছে, এটা কিন্তু সামনা। আমরা শীটটা এইভাবে ফ্রিজের ভিতরে ঢুকাবো, ঠিক আছে। সেই জন্যে এই পাশে দাগটা বেশি আর এই পাশে দাগটা কম, এটা বাজ হয়ে যাবে এবং এটা বেশিটা কাটা পড়বে। কোনাগুলো কেটে দিচ্ছি যাতে করে আমাদের শীট বাজ দিতে কোনো সমস্যা না হয়। বাজ দেওয়ার পরে কোনাগুলো আবার সুন্দরভাবে এরকমভাবে উঠে যায়, কোনাগুলো আবার ক্রস হয়ে যায় সুন্দর করে, ঠিক আছে। শেষ এটা। এবার এই শীটগুলোর পালা। এটা কিন্তু সামনে আপনাদের এই যে বেশি দাগ দেওয়া, এটা কিন্তু সামনে। এই যে এই বাসটা আছে না, এই বাসটা আমাদের রিপিট হবে, এখানে রিপিট হবে, ঠিক আছে। আর এই বাসগুলো সবগুলো বাজ হয়ে যাবে। এখানে একটা প্রথমে মধ্যে একটা বাজ হবে, তারপর এখান থেকে আরেকটা বাজ হবে শেলফ হওয়ার জন্য এবং শেলফটা শক্ত হওয়ার জন্য। আর এটা শুধু একটা বাজি হবে, এখানে স্ক্রু লাগায় পিছনে আটকে রাখার জন্য। আর এটা মধ্যস্থলে বাজ হবে যাতে করে ফ্রিজ শীত আছে। এখানে 3টা শীট আমাদের রেডি হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমরা হোল করে নিব, ওই যে ওইখানে এভাবে হোল করে নিব যাতে করে পরবর্তীতে আমাদের হোল করতে অসুবিধা না হয়। পিটাইতে হবে বাসটা, কারণ এটা মজবুত হবে না, কারণ সিট অনেক ধার থাকে, তো এটা যাতে হাত লেগে কেটে না যায়। কেটে যাবে না ভাই। এই যে এই বাসটাকে আমরা মানে চেপাই দিব আর কি, যাতে শক্ত হয়। এইভাবে তিনটাই আমরা এটা করবো, থাকবে। এটা না করলে চলে, কিন্তু না করলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। অনেক ক্ষেত্রে এই শীটের যে দাগটা আছে এটা সামনের পাটে থাকবে, তো শীটের দাগটা যে আছে এই দাগটা যাতে সমস্যা না হয়, এটা বলে গেলে আর হাতে লাগবে না। এটা করে আপনার তাকটা মজবুত হবে। আপনারা বুঝতে পারবেন কেন যে এই বাসটা দেওয়া হয়েছে, এটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। এভাবে 3টা বাজতে হয়ে গেছে এখানে। এখন শুধু শীটের মেন প্রথম কাজ, মূল কাজ। এখানে 3টা শীট আগে আমরা দাগ দিয়ে নেব। এই শীটের উপর বেস করে পাইপ ব্লেন্ড করব, আমরা শীটের উপর বেস করে পাইপটা ব্লেন্ড করব, ঠিক আছে। শীটটা এখানে কতটুকু আছে, এখানে শীটটা আছে আপনার 15.5 শীটটা আছে, ঠিক আছে। তো 15.5 হলে 14.5 আমরা এই পাইপের যে ব্লেন্ড করব, ব্লেন্ডের এখানে 14.5 শীটটা হবে আমাদের ব্লেন্ড, পরবর্তীতে ব্লেন্ডের পরে গিয়া 15.5 হবে, ঠিক আছে।
3 ইঞ্চি বা 3 ইঞ্চি দূর পর্যন্ত একটু গ্যাপ রাখবো সামনে পাইপটা ব্লেন্ড করে জ্বালাই করার জন্য, ঠিক আছে। 3 ইঞ্চি লম্বা দূরে রাখবো। আর এখানে প্রথমে একটা ব্যান্ড করে নিব এখানে এভাবে, ঠিক আছে। একটা ব্যান্ড করে নেব যাতে করে এই ব্যান্ডের ভিতর দিয়ে আমরা পুরো চেম্বারটাকে করতে পারি, ইভাপোরেটর কয়েলটাকে করতে পারি, ঠিক আছে। গনমু 7টা হইব। এক 2 3 4 5 6 এই 7টা। চলে যাক এই 7টা। এবার এর উপর থেকে এখানে সরাসরি এভাবে এল করে নামাই নিব, ঠিক আছে। এভাবে আমরা শীটটা ঢুকায় সেরা তারপর এখানে দাগ দিয়ে নেব যে আমরা কোথায় এখানে জ্বালাই দিয়ে দেবো। কারণ জ্বালাই দেওয়ার কারণ হচ্ছে এই যে পাইপটার সাথে এটার সাপোর্ট করে দেব, কারণ এই পাইপটা যেমন এর ভিতরে গ্যাস রান করবে তেমন এটা এই শেলফের সাপোর্ট হবে, ঠিক আছে। তো এই জন্য আমরা এটাকে জ্বালাই করে দেবো এখানে। এটা অনেকে তারতাল দিয়েও করতে পারেন, আমি বানার দিয়ে করতেছি, ঠিক আছে। বানার দিয়ে করতেছি, আমার বানারে কোনো অসুবিধা নাই, আমি নিয়ন্ত্রিত হিট দিলে বানারেই করতে পারবো, ঠিক আছে। আমি রাং দিয়ে জ্বালাইটা করতেছি, জ্বালাইটা হয়ে গেছে। এটা তেমন আহামরি কিছু না, শক্ত করে জ্বালাই দিতে হবে এরকম কিছু না। আমরা এটার কেবল টাই দিয়ে এই পাইপগুলো কেবল টাই দিয়ে শীটটার সাথে আটকে দেবো। এর আগে আমরা দেখেছিলাম কিভাবে ক্লাম করে করতাম, ঠিক আছে। তো এখন আবার কেবল টাই দিয়ে করব। ক্লাম করেও করা যায়, কেবল টাই দিয়ে করা যায়, দুটোই সমান। তো এক সাইড দিয়ে আমরা কেবল টাই মারলেই চলবে, ঠিক আছে। 2 সাইড দিয়ে মারতে হবে না। এখন আমাদের এটা সেটা এইভাবে আমরা 3টা বানায় নিব, ঠিক আছে। এভাবে সেমভাবে আমরা 3টা বানায় নিব। তারপর এভাবে যখন আমরা 3টা বানায় নিব তারপর কানেকশন করব ভিতরে ঢুকায় এই যে এখানে কেবলটাই লাগাই দিচ্ছি, ঠিক আছে। এভাবে 3টা আমরা বানায় নিব। এই সাইডে জ্বালাই করা আছে, এই সাইডে জ্বালাই করা আছে, আর এই সাইডে কেবলটাই আছে। তো এখন এই শীট আর চেপবে না, এই শীটের উপরে লোড দিতে পারবে অনেক। প্রথমে দেখুন এই যে এইভাবে আমরা 3টা বানায় নিছি, ঠিক আছে। সবসময় এই পাইপটা একটু ভিতরের দিকে রাখা ভালো, কারণ এখান থেকে আমরা ব্যান্ড করব। যদি আমরা এই পাইপটা সামনে আনি তাহলে এখান থেকে ব্যান্ড করা সম্ভব না, ঠিক আছে, দেখানো সম্ভব না। তো যাই হোক, এখন আমরা মাপ দিয়ে লাগাবো। ওই যে প্রথমে 1 নাম্বার করছিলাম, এটা দেখি এখন। আমাদের শীটগুলো ঢুকে যাচ্ছে সুন্দর করে। তখন আমরা দেখুন আমরা প্রথমে এই শীটটা এভাবে বসাবো, বসানোর পর কানেকশন মিলাবো, ঠিক আছে। আমি এই প্রথমে যে এই শীটের যে এই পাইপটা এটার মধ্যে ক্যাপিলারি কানেকশন করে দেবো, এটার মধ্যে ক্যাপিলারি কানেকশন করব। এবং এই পাইপের যে পাইপটা আছে এটা এই পাইপের এই ইভাপোরেটরের সাথে যোগ করে দেব। এবং
এখান থেকে না এটার মধ্যে যোগ করে দেব এবং এটা সরাসরি নর্মালের জন্য উপরে তুলে দেব এই পাইপটা সবার নিচেরটা। ঠিক আছে, চলুন আগে আমরা এখন কানেকশন করে নিই। তো প্রথমে আমরা এই পাইপগুলো একটা উপরে একটা নিচে করব। তো এর জন্য আগে পাইপটা ব্লেন্ড করতে হবে। এর ভিতরে নিয়ে আসবো যাতে করে আমাদের ক্যাপিলারি কানেকশনটা করে ফেলতে পারি। ক্যাপিলারি কানেকশনটা যেন ভিতরে চলে যায়। এবার এই শীটটা ঢুকায় নেব, ঢুকায় ওই যে ভিতরে আপনার ওই পাইপটা মাপ দিয়ে নিব যে আসলে এক্সাক্ট জয়েন্টটা জ্বালাইটা কোথায় হবে। ঠিক আছে, একটা টেস্টার দিয়ে আমরা এই পাইপের মাপটা নিয়ে নিব এখান থেকে। ঠিক আছে, তারপরে আবার এর মধ্যে এর দুটো পাইপই উপরে উঠে যাবে। এই বাসটা মোটা হওয়ার কারণে ঢুকতেছে না ভিতরে। তো আমি বাসটা কি করব, একটু এখান থেকে ছোট করে নিব, কারণ সবসময় কাজ একুরেট হয় না। যদি আপনার একটু 19-20 হয় তাহলে ওইটা আপনারা নিজে দেখে দেখে কোথাও সমস্যা হচ্ছে ওটা দেখে রিপেয়ার করে নেবেন, ঠিক করে নেবেন। ঠিক আছে, এই যে এখন চলে গেছে। এক পাশে রিফিট করে দিতে পারবো। জ্বালাই করার পর যখন আমরা শীটটা ঢুকাইবো তখন এর মধ্যে রিফিট করে দেবো। তো এখন আমাদের পাইপের মাপটা নিয়ে নিব। ঠিক আছে, এই যে এখান থেকে আমরা আমার সবগুলো পাইপের মাপ নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটা খুলে ফেলবো। ক্যাপিলারিগুলো আছে, ক্যাপিলারিগুলো পাইপ দিয়ে ঢুকানো। টান দে ক্যাপিলারি, টান দে ক্যাপিলারি, টান দে হ্যাঁ টান দে। খারাপ আছে, থাক। এবার আমরা ক্যাপিলারি ঢুকানো হয়ে গেছে। এবার আমরা পাইপ ঢুকাবো এর মধ্যে। ঠিক আছে, এই যে পাইপটা প্রথমে আমরা এখান থেকে একটা ঢুকাবো। একবারে সরাসরি পাইপটা নিচে নিয়ে যাব। নর্মাল থেকে একদম নিচে কম্প্রেসারের কাছে নিয়ে গেছি। এরপর আমরা এটা এখান থেকে কেটে দিব। স্টাইরোফোম যাতে এর ভিতরে না ঢুকতে পারে। ঠিক আছে, আবার এদিক দিয়ে ঢুকাবো আরেকটা পাইপ। যেহেতু আমরা এখানে কানেকশনটা করব, তো এতটুকু রেখে এর উপর থেকে পাইপটা কেটে দেব এখান থেকে। হালকা একটু ব্যান্ড করে দেবো যেন এটা নিচে না নামে। ঠিক আছে, তো এখন আমাদের পাইপ ঢুকানো শেষ। এবার আমাদের ইভাপোরেটর মিলানোর পালা। আমরা ইভাপোরেটর এবার মিলাবো আমাদের উপরের ক্যাপিলারির। এবার এটা হচ্ছে মধ্যের শীটটা। এবার এটাকে আমরা এখানে কানেকশন করে দিব। আগে বাইরে থেকে যা জ্বালাই করে দেব।
দেখুন আমাদের এই যে এখানে কানেকশন করে দিছি, ওইখানে কানেকশন করে দিছি। এবার ক্যাপিলারি এবং আমাদের নর্মালের পাইপ সাকশনটা জ্বালাই করব। এই যে ধরে রাখুন। এখন এতটুকু ঢুকানোর পরে আমরা এই ক্যাপিলারিটা জ্বালাই করে নেব, কারণ ভিতরে নেওয়ার একবারে ভিতরে ঢুকানোর পরে যদি জ্বালাই করি তাহলে অনেক সময় এই বডিতে লেগে যাবে। তো এই জন্যে আমরা সাকশনটা আর ক্যাপিলারিটা আগে জ্বালাই করে নেব একটু বাইরে থাকতে। ওই যে পাইপটা চেপাইছিলাম, ওই পাইপটা এখন কেটে নেব এখান থেকে। নবে শীতলেছ জ্বালাই করার। এই যে এটা এখানে বসাই দিছি, এখন জ্বালাই করে দেবো। এই ব্লেজিং রড আর নাই, দে নতুন রড দে। চাইলে ভিতরে যে প্লাস্টিক আগুন লাগার কোনো চান্স থাকে না, ঠিক আছে? এটা দেখুন ঠিকই না, ঠিক আছে? আয়না দিয়ে এরকম মিরর ব্যবহার করতে পারেন, আয়না, ঠিক আছে? জ্বালাই হয়েছে আমার, সুন্দর জ্বালাই হয়েছে। এখন ওই যে পাইপটা খানা করছি ওইখানে এবার গ্লু ব্যবহার করব, যেন এর থেকে পানি, ডিপ থেকে পানি এবং বাতাস ডিপের ভিতরে না ঢুকে ভেতর থেকে, এবং পানি যেন ডিপের নিচে না নামে, ঠিক আছে? এই যে গ্লু, গ্লাসের আটা ব্যবহার করতে পারেন। উপরে এই সাকশন পাইপটা ধরে টান দিবে, এই পাইপটা আস্তে আস্তে আমি দেখুন ঢুকামো। এখন দেখেন আমাদের ডিপের কাজটা সম্পূর্ণ শেষ। দেখেন স্ট্রেগুলো কতটা স্ট্রং, ঠিক আছে? আগে আমরা দেখবো এগুলো লাগে ড্রয়ারগুলো, এগুলো স্ট্রেগুলো ঠিকঠাকভাবে লাগে কিনা, ঠিক আছে? নিচেরটা ঠিক আছে, বাস আমাদের চেম্বার করা শেষ। চেম্বার করার জন্য এই পাইপটা আগে প্রিপেয়ার করে নিব, ঠিক আছে? এর জন্য ধরুন এতটুকু আমরা পাইপটা এবার আমরা এর ভিতর থেকে চেম্বারটা করব। এখান থেকে মাপ নিয়ে নেব কয় লেয়ার লাগবে, 1 লেয়ার, 2 লেয়ার, 3 লেয়ার, 4 লেয়ার। তো এখন আমরা এই 4 লেয়ার চেম্বারটা করবো, ইভাপোরেটরটা করবো। সব ইভাপোরেটরের মাপটা এক নয়। এখানে দেখুন আমাদের এখানে ইভাপোরেটরটা লাগবে 13 ইঞ্চি, আর এখানে আমরা আগে যে করছিলাম এটা আছে অলরেডি আছে 15 ইঞ্চি, 16 ইঞ্চি হবে এটা। তো এটা আমরা খুইলা ছোট করে নিব। দেখুন আমাদের এখানে ইভাপোরেটরটা করা হয়ে গেছে। এখন আমরা ম্যাপ দিয়ে পাইপটা কেটে নিব। উপরেরটা ঠিক আছে, নিচেরটা আমরা এখান থেকে কেটে নিব। পাইপগুলো আমরা নোজ প্লাস দিয়ে মোটা করে নিব। আর একটা কথা বলি, এই 50 ফিট পাইপের মধ্যে আমরা জানি এক কয়েল চেম্বার পাইপের মধ্যে, এবার 1/4 পাইপের মধ্যে 50 ফিট থাকে, 15 মিটার থাকে। তো ঠিক আছে, তো এই 50 ফিটের মধ্যে এতটুকু পাইপ বেশ মানে ওভার হয়েছে। এখন এটা মধ্যের স্ক্রুটা খুলছিল, মধ্যের স্ক্রুটা থার্মোস্টেটটা আমরা এখানে লাগাই দিব।
আগে প্রথমে মধ্যে স্ক্রুটা দিয়ে আটকে নিয়েছিলাম ইভাপোরেটরটা। এবার মধ্যেটা আমরা এখানে লাগাই দেব। নর্মালের কাজটাও শেষ, নর্মালের কাজটা শেষ। এটা আমরা কাটছিলাম আগে, কাটার পরে এখন গ্লু দিয়া আগে ভিতরে স্টাইরোফোম দিয়ে গ্লু দিয়ে এখন লাগাই দিছি, এটার কাজ শেষ। ঠিক আছে, এই যে নর্মালের ইভাপোরেটর করার পরে এই শীটটা লাগাই দিছি, এখন এই দিকটা পানি এসে চলে যাবে নিচে। এখন আমাদের ইভাপোরেটর এবং নর্মালটা এবং ডিপটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ডিপ, ঠিক আছে, এটা হচ্ছে ডিপ। এই যে পাইপগুলো আছে না ভিতর দিয়ে, পাইপগুলো আমি কেবল টাই দিয়ে, এই যে কেবল টাইগুলো দেখা যায়, এই কেবল টাই দিয়ে আমি এগুলো এখানে আটকায় দিছি। ঠিক আছে, আমার ক্যাপিলারি লাগানো শেষ, ইভাপোরেটর বসানো শেষ। এমনিতে এটা আসবে না, তারপর আমরা এখানে রিপিট লাগাই দিব। ঠিক আছে, একটা রিপিট লাগাই, এইভাবে এটাকে রিপিট দিয়ে এখানে একবারে কাজ অরিজিনাল, এরকম অরিজিনালভাবে কাজ হয়। ঠিক আছে, এইভাবে সবগুলো আমি রিপিট দিয়ে লাগাই দিব। তারপর ডয়ের ঢুকালে একদম অরিজিনাল যেরকম ছিল এরকম। দেখুন আমি এখানে ইভাপোরেটর কইরাই না, এই পাশে সাকশন কিন্তু আমি এই সাইডে লাগাইতে পারতাম, কিন্তু সাকশনটা অলরেডি এই সাইডে আছে, সেই জন্য সাকশন আমি এখান থেকে পাইপটা ঘুরাই না এই সাইডে লাগাই দিই। আর এই সাইডে পাইপটা বেশি হওয়ার কারণে আমি এখানে ইনসুলেশন মেরে দিচ্ছি। ঠিক আছে, আপনারা সবসময় যখনই সাকশনে বা বাইরে পাইপ বেশি থাকবে, ডিসচার্জের পাইপ, সাকশনের পাইপ বেশি থাকবে, তখন আপনারা ইনসুলেশন ব্যবহার করবেন যেন অবশ্যই, নয়তো পানি পড়বে ফ্লোরে পানি পড়ার পর কমপ্লেন পাবেন। ঠিক আছে, তো এখন আমার কাজ শেষ সব কিছু। এই যে মিটার লাগাই নিয়েছি আমি, সব কিছু আমার এখান থেকে জ্বালার কাজ শেষ। ফিল্টার নতুন লাগাইছি, সিলিকা জাল না, এটা নর্মাল ফিল্টার। আর ক্যাপিলারিটা এখানে জমায় রেখে দিছি, এটা পরবর্তী সেভ করে দিব এটা এখান থেকে। এখন গ্যাস স্টার্ট করবো ফ্রিজে। ঠিক আছে, আমি ফ্রিজের কম্প্রেসারটা চালু করে দিছি। এখন টেম্পার মিটার এখানে খালি লোড ছাড়া অলরেডি 80 এম্পিয়ারে চলতেছে, লোড সহ 1 এম্পিয়ারে চলে যাবে। আর এটাতে ফ্রিজে আমি এটাতে কম্প্রেসার এবং ক্যাপিলারি, কম্প্রেসার 134 এ, বাট ক্যাপিলারি আর 600 এ আমি এখন 600 নম্বর গ্যাসে চার্জ করবো এটার মধ্যে। জুম করার সময় এই 1000টা যেন ফিল্টারে ঢুকাই দেন, 1000টা যেন খাওয়াই দেন। এই যে দেখেন আমাদের এখান দিয়ে বাবুলটা আর বের হচ্ছে না, আমার কম্প্রেসার ঠিকই চলতেছে, বাবুলটা আর বের হচ্ছে না, তার মানে আমার ভ্যাকুয়াম হয়ে গেছে, ভিতরে আর বাতাস নেই। ঠিক আছে, আমি এখন এই কম্প্রেসারটা অফ করে দেবো, অফ করে দেওয়ার পরে এই 1000টা ভিতরে খাওয়াই ফেলবো। ঠিক আছে, 1000টা ভিতরে দিয়ে দেবো। 1000টা ভিতরে দেওয়ার সময় আমরা অবশ্যই যেন খেয়াল করে ভিতরে বাতাস যাতে না ঢুকে। ঠিক আছে, শুধু 1000টাই যেন ঢুকে। গ্যাস করার ক্ষেত্রে আবারও বলি আমি, আপনি ক্যাপিলারি যদি 28 নাম্বার ক্যাপিলারি ব্যবহার করেন তাহলে 600 নাম্বার গ্যাস ব্যবহার করতে পারবেন, কম্প্রেসার 134 হোক আর যাই হোক। যদি কম্প্রেসার 600 নাম্বার হয় আর আপনি ক্যাপিলারি 134 ইউজ করেন তাহলে পারবেন না, কম্প্রেসার খারাপ হয়ে যাবে। আর যদি ক্যাপিলারি 600 নাম্বার হয় আর 134 এ কম্প্রেসার হয় তাহলে কোনো সমস্যা নেই। আর যদি 134 এ কম্প্রেসারের মধ্যে 134 এ গ্যাসও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমি এই পাইপের মধ্যে যে বাতাসটা আছে বাতাসটা ছেড়ে দেবো আগে। এতটুকু দেখুন আমার -30-এ আছে আমার মিটারটা। তো আমি এটা স্ট্যান্ডিং প্রেশার, বন্ধ অবস্থায় প্রেশারটা 25-এ রাখবো এবং চালু অবস্থায় প্রেশারটা 0 থেকে একটু ডাউন করবো, যেহেতু 600 নাম্বার আর 600 এ গ্যাস। ঠিক আছে, গ্যাস চার্জের আরেকটা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, ওইটা গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। আমি এখন কিছু গ্যাস চার্জ করে নেব প্রথমে। গ্যাস চার্জ করা শেষ, এবার কম্প্রেসারটা রান করে ফেলবো।
কম্প্রেসার লাইনটা দিয়ে দিচ্ছি, দেখুন কম্প্রেসারটা চলতেছে। মিটার দেখতেছি, সিলিন্ডারটা অফ করে দিছি আমি। এখন পাইপের মধ্যে যে গ্যাসটা আছে ওই গ্যাসটা দিয়ে দেবো, চার্জ করে দেবো এর মধ্যে। সবসময় গ্যাস চার্জ করার ক্ষেত্রে তাড়াহুড়ো করতে কোনো দরকার নেই, তাড়াহুড়ো করা, আস্তে আস্তে রিল্যাক্সে গ্যাসটা দেবেন। আমার এখানে অনেকটা নিচে নেমে গেছে 0 থেকে, আমি আরেকটু গ্যাস দিব। যখনই 134 এই কম্প্রেসারের মধ্যে 600 এই গ্যাস চার্জ করবেন তখন অ্যাম্পিয়ার মিলবে না, এই অ্যাম্পিয়ার মিলবে না। তারপরও মিটার লাগাই দেখছি যদি কম্প্রেসারের গ্যাস চার্জ হয়ে গেছে। এখন আমাদের গ্যাস চার্জ হয়ে গেছে। এখন অনেকের টেম্পারেচার মিটার আছে, ঠিক আছে, আমি এটা এখানে রেখে দেবো, সেফলি। অনেকের টেম্পারেচার মিটার আছে, মিটার দিয়ে আপনারা গ্যাসের ভিতরে ঠান্ডা মাপেন। অনেকে আমি আসলে টেম্পারেচার মিটার দিয়ে ঠান্ডাটা মাপি না, আমি বোতল রেখে যাই, পানির বোতল রেখে যাই, কিলো অনুযায়ী ওয়েট অনুযায়ী পানির বোতলটা রেখে যায়। ওই বোতলটা আমি সারা রাত্র ফ্রিজটা চালাই, সকালে এসে ওই বোতলটা দেখে ফেলি। আপনাদের সবসময় ফ্রিজটা চালানোর সময় ভিতরে একটা বোতল রেখে যাবেন পানির, 2 লিটার বা 3 লিটার, 2 লিটার 1 লিটার পানির বোতল রেখে যাবেন। সকালে আইসা দেখবেন কি অবস্থা।